অনেক অনেক দিন আগের কথা। এক জঙ্গলে থাকতো দুই বন্ধু। একজনের নাম ছিল লাল টুনটুনি আর একজনের নাম ছিল অভিজ্ঞ প্যাঁচা। লাল টুনটুনি ছিল খুব চঞ্চল প্রকৃতির। সবসময় এই গাছে ওই গাছে গিয়ে গান গেয়ে বেড়াতো এবং মনের আনন্দে ঘুরে বেড়াতো। আর প্যাঁচা ছিল খুব অভিজ্ঞ এবং জ্ঞানী। তার কিছু গুণাগুণ ছিল। সে আগে থেকেই আবহাওয়ার সম্পর্কে জেনে যেত। একদিন সকালবেলায় লাল টুনটুনি ঘুম থেকে উঠে তার বন্ধু অভিজ্ঞ প্যাঁচাকে খুঁজে বেড়াতে লাগলো। এদিক ওদিক যখন কোথাও খুঁজে পেল না, তখন সে একটা গাছের ডাল দেখতে পেল। সে ভাবলো, এই গাছের ডালে বসে আমি একটু বন্ধুর অপেক্ষা করি। তারপর লাল টুনটুনি ডালে বসে গান গাইতে লাগলো। কিচিরমিচির আমি গাই গান, রোদে ভেজা আমার প্রাণ। কিচিরমিচির আমি গাই গান, রোদে ভেজা আমার প্রাণ। কিচিরমিচির আমি গাই গান, রোদে ভেজা আমার প্রাণ। তারপর বন্ধু প্যাঁচা আসলো। লাল টুনটুনি, তোমার গান তো খুব সুন্দর, কিন্তু তুমি কি জানো আজকে খুব জোরে ঝড় আসছে? আজ সন্ধ্যাবেলায় তোমার সেটা জানা উচিত। ঝড়? কি বলো প্যাঁচা? আমি তো কিছু টেরই পাইনি। এত সুন্দর রোদ ঝলমলে আবহাওয়া, আবার ঝড় কোথা থেকে আসবে? আমার তো কিছু মনেই হচ্ছে না। আর তুমি কি করে জানলে আজকে ঝড় আসবে? আমি আকাশের মেঘ আর বাতাসের গতি থেকে বুঝতে পারি যে ঝড় আসবে। আমাদের একটা নিরাপদ জায়গায় লুকাতে হবে খুব তাড়াতাড়ি। চলো, এসো আমার সঙ্গে। ওরা তখন উড়ে চলল একটা নিরাপদ জায়গার সন্ধানে। তারপর কিছুক্ষণ পর দেখতে পেল একটা পুরনো প্যাঁচার বাসা। তারপর লাল টুনটুনি বলল, এই গাছটা তো খুব মজার, কিন্তু আমরা কি এখানে থাকতে পারি? তারপর রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। ও মা, বাইরে কি ভয়ানক শব্দ! ভয় পেও না লাল টুনটুনি, আমরা একসাথে আছি। এই বাসা আমাদেরকে রক্ষা করবে। অবশেষে ঝড় থামলো ও সকাল হলো। তাই তো, বন্ধু থাকা মানেই তো বিপদে পাশে থাকা। বন্ধু যারে বলে সে তো হয় ছায়া, সুখে দুঃখে পাশে থাকে, মনে লাগে মায়া। এই গান গাইতে গাইতে লাল টুনটুনি ও অভিজ্ঞ প্যাঁচা মনের আনন্দে জঙ্গলের দিকে উড়ে চলে গেল।